বন্ধুরা দেখাই তোমাদের আজকে আমি কী রান্না করেছি। তো তারা সবার প্রথমে ভাত থেকেই দেখাই। এই যে এখানে একদম গরম গরম ভাত আছে, এটা আছে সজনা ফুলের চচ্চড়ি, আছে লাউ চিংড়ি, আর আছে পাবদা মাছের ঝাল, একটু মাছ দিয়ে আর আম দিয়ে একটু টক বানিয়েছি, আর এটা হচ্ছে একটু স্যালাড। এই হচ্ছে আজকে রান্নাবান্না আমাদের। তো আমি দেখিয়ে দিলাম কি রান্না হয়েছে। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই।